and 2 আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম আমরা নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমাদের ব্লগের বিষয় হচ্ছে আমরা কালকে ক্যাম্পেইন করতে যাচ্ছি রাসেল খাইমা জেবেল জেসে। অনেক দিনের প্ল্যান, বাট করব করে করা হচ্ছে না। স্পেশালি আজকে চলে যাবে কত পরে জর্জিয়া? কোথায় যাচ্ছ? জর্জিয়া। কত তারিখ? দাঁড়াগুলো একটু পরে বলছি, আমাকে একটু সময় দাও। সেজন্য আমরা আজকে আমরা হুট করে প্ল্যান করলাম যে না, যেভাবে হোক আগামীকাল যেতেই হবে, কারণ আর উইন্টার যেহেতু চলে যাচ্ছে, উইন্টারের মজাটা আমাদেরকে পুরোপুরি নিতে হবে। হোয়াট আর ইউ ডুইং? তো আমরা এখন প্ল্যানিং করছি কি কি লাগবে না লাগবে। তো আমাদের হাই তারপর ও আর কয়েকদিন পরে দেশের বাইরে চলে যাবে, জর্জিয়া যাবে পড়ার জন্য। আপনারা সবাই ওর জন্য অনেক দোয়া করবেন, যেন যে উদ্দেশ্যে যাচ্ছে ওর উদ্দেশ্য যেন সফল হয়। ওই জন্য ডাক্তারি পরে আমাদের থেকে আমরা যদি ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারি। আরেকটা পরের আগে কি প্ল্যান করতেছে দেখো। ও ডাক্তার হবে, কদিন পরে আমাদের ট্রিটমেন্ট করবে, আমরা ওকে দোয়া করতেছি এই জন্য যেন ফিউচারে আমরা ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারি। ইনশাআল্লাহ রাইট? ইনশাআল্লাহ টাকা নিবি? আমার জন্য ডিসকাউন্ট রাখি। ইনশাআল্লাহ। তো আমাদের প্ল্যানিং চলছে, আপনাদের সাথে দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। সিটিং এ বসে যাচ্ছি না। আমাদের কালকে ক্যাম্পিং এর জন্য বিফ নেওয়া হচ্ছে স্পেশাল স্পেশাল বুচার বড় ভাই বুঝতে পারলি কেন মাংস মাম বাড়ে দেবে তো। সবাই অনেক এক্সাইটেড। আমরা বাজার করতে চলে আসছি রাত 2টা বাজে। গোল্ডেন বাংলা থেকে নিচ্ছি আমরা ফ্রেশ আদি দিলাম না সব মাংস সব রেডি। এই তিনটা ছাড়া আর কি কি লাগবে? যে মেয়োনেজ, বার্গার, ফ্রাইস। এটা গাড়িতে রাখো। আসসালামু আলাইকুম। এখন যাচ্ছি ক্যাম্পিং করতে, সবাই আমার জন্য দোয়া করবেন। আচ্ছা আসি, আল্লাহ হাফেজ। তো আলহামদুলিল্লাহ আমরা 2 দিন ধরে প্ল্যানিংয়ের পর আমাদের যা কিছু দরকার হবে ক্যাম্পেইন করার জন্য আমরা সব কিছু নিয়ে রেডি। এখন গাড়িতে সব লোড করা হচ্ছে, ইনশাল্লাহ কিছুক্ষণ পরেই আমরা রওনা করব। আলহামদুলিল্লাহ সবারই অনেক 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 এফোর্টের পরে আমাদের এই প্ল্যানটা সফল হতে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন সব কিছু যেন সুন্দর মতো হয়, ভালো মতো হয় ইনশাআল্লাহ। পিছন দিয়ে যেতে তো আমরা আবুধাবি দুবাইয়ের বর্ডারে কিছুক্ষণের জন্য বিরতি দিলাম, একটু চা খাবো, সবার শরীরে একটু এনার্জি দরকার। তো মাঝখানে একটু দাঁড়িয়ে আমরা চা নিয়ে নিচ্ছি। লাগবে না এখানে, সমস্যা নয়, নেমে গেছে তো এখন ম্যান্ডেটরি না ওপেন প্লেসে। আমরা একটু চা নিয়ে নিলাম এখন। তো হচ্ছে আমার বড় ননাসের ছেলে, ওর নাম কিবরিয়া, কিছুদিন হলো ইউএইতে এসেছে। তো আমাদের সাথে ক্যাম্পিংয়ে যাবে বলে অনেক বেশি এক্সাইটেড ও। দুবাইয়ের বর্ডারে এখন টয়লেটে দিতে যায়, হ্যাঁ গান গায়, টয়লেটে দিতে যায় গান গায়। নিশ্চয়ই খুব নাই আল্লাহ। তো দীর্ঘ 2.5 ঘন্টা ড্রাইভ করার পর আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছালাম, বাট এখনও কিছুটা বাকি, যেহেতু আমরা পাহাড়ের উপরে ক্যাম্পেইন করব, জেস মাউন্টেন, সেটাতে যেতে আরও মিনিমাম আমাদের 1/2 hour লাগবে। তো আমরা এখনও পাহাড়ের নিচেই আছি, আমরা একদম টপে যাব। তো চলুন আমাদের সাথে। তো আমরা সবাই কিন্তু খুব বেশি উপভোগ করছি, যেহেতু অনেক বেশি ঠান্ডা পড়ছিল আর একদম কোনো ধরনের লাইটিংয়ের ব্যবস্থা ছিল না সেখানে। আর পাহাড়ের মাঝখান দিয়ে রোডটা যাচ্ছে, আস্তে আস্তে আমরা উপরে উঠছি। তো মানে খুব
খুব বেশি ভালো লাগছিল, মানে খুব অ্যামেজিং একটা ফিল হচ্ছিল, মানে সবাই ক্যাম্পিংয়ের মজা একদম পুরো দমে নিচ্ছিলাম আমরা। অনেকক্ষণ পর আমরা একটু লাইটের সন্ধান পেয়েছি, তাই না? সব এমিরেতের পতাকা দেখা যাচ্ছে, কুয়াশা আছে বাইরে অনেক। আবার আবার এই টাইপের কিছু হবে না? হ্যাঁ, ওই ওখানে বসে খেতে পারবে। হ্যাঁ। অসম অসম। দিনের বেলা ভিউটা কিরকম হবে জানো এটা? আগর রইছে আগর রই জানো ভাই? ইচ্ছে করে হদ দিয়ে আগর জিবা আগর রই। আগর রইছে আর তুই হচ্ছে কি? দাড়ি এবার তো দাঁড়ি, চলতে দাঁড়ি। মিমি দাড়ি চলো তুমি দাড়ি আর হচ্ছে আগর রই। বেড অফ খালি এটা রাস আল খাইমা গভর্নমেন্ট আছে জম্পুর। তোরা কি আছে যায় কুজল লই। ঠিক আছে না? তোরা চলিবা আগর রই নাকি? আমার বুঝবো ইউ What's that? Jebel Jayser স্বাগতম আর কি, Jebel Jayser গেট এটা। স্ন্যাপ চেক পোস্ট। কয়টা গাড়ি যাচ্ছে না যাচ্ছে হিসাব রাখতেছে ওরা। আমরা অনেক মজা করতে করতে একদম উপরে যাচ্ছিলাম। মাঝখানে একটা ছাগলের ছবি দেখে আমরা সবাই মানে বিপক্ষ হয়ে গিয়েছিলাম, যে আমরা কেউ কেউ বলছিলাম যে ওটা মুখটা হা করে আছে, আর আপনাদের ভাইয়া বলছিল যে ওটা নাকি দাঁড়িয়ে আছে। তো এটা নিয়ে অনেক মজা করতে করতে আমরা যাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিন্তু আমরা মোটামুটি একদম কাছাকাছি পৌঁছে গেছি। ಮುಟ್ಟಸ್ವಾಮಿ ವೇಣುಗೋಪಾಲ ಅಯ್ಯ ಇಟ್ಟಸ್ವಾಮಿ ಮುಟ್ಟಸ್ವಾಮಿ ಅವಳು ಬಡ ಬಡ ವೇಣುಗೋಪಾಲ ಅಯ್ಯ Şerefli, beni kabul edin. İşte tripli, umarım tripli. İttisami, muttesami, beni kabul ayyer. हम बोलते बोलते पहुंच जाएंगे তো আমরা ধামাল মুভির ডায়লগ বলতে বলতে এত মজা করছিলাম, এত হাসাহাসি করছিলাম। আলহামদুলিল্লাহ মানে আমাদের আজকের ট্যুরটা একদম যতটুকুই গিয়েছি আলহামদুলিল্লাহ খুবই মজা করেছি, আল্লাহর কাছে শুকরিয়া সেটার জন্য। আলহামদুলিল্লাহ আমরা আধা ঘন্টা ড্রাইভ করার পর একদম টপে পৌঁছে গিয়েছি। তো টপে পৌঁছে দেখলাম আর ওখানে তেমন একটা স্পেস ছিল না, আবার আমরা যার কারণে আবারও ব্যাক করলাম নিচে। তো অল্প একটু নিচে এসে আমরা আমাদের একদম মন মতো একটা জায়গা পেয়ে গেলাম, ওখানে আমরা সব সেট আপ নিয়ে বসে। বাবারে ক্লাস তুলে দাও। জেবেল যে স্লাইডটা এটা নতুন করছে। ফাইনালি চলে আসলাম আমরা, মাশাআল্লাহ, রাস আল খাইমা জেবেল জেস। বিশাল বললে তুমি এখানে চুলাটা দাও। আমরা আছি এখানে জ্বালাই দিব। আচ্ছা এখানে আমরা গাড়িটা একটু করে দিব নি, একটা এখানে দিব, একটা এখানে দিব। আপনি আপনার মোবাইল ওপেন করেন। আচ্ছা মনে করেন আপনাকে টেন্টের হোয়াটসঅ্যাপে টেন্টের কি আছে? ওয়ার্ম আপ করতেছে। ঠান্ডা, প্রচুর ঠান্ডা। পেঁয়াজু সরঞ্জাম রাত বাজে কয়টা? হ্যাঁ না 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 বাইরে হোক, আমরা ভেতরে থাকবো। তাহলে এখানে বসাচ্ছি। এই গ্যাসটা লাগাইছো? গ্যাসটা জ্বালা দাও।
ছোটটা গাড়িতে আছে, ছোটটা গাড়িতে আছে। বলছিলাম কে যাবি আমার সাথে? তোর ওখানে কি ক্যাম্পটা আরো টানটামে দিই Oh my god! I thought I died. Keep the stick, keep the stick. Oh shit. This is not a দেখো না, Anna ko na. ইউ কাম। আমার পেঁয়াজের অবস্থা দেখা একটু। অলমোস্ট ডান, অলমোস্ট। না, খাবে না, অনেক অনেক আছে। আরো এরকম 5-6 বার বানাতে পারবো। সেটআপ করো, কোনো রকম জোগাড় লাগাও তাসিল। এটা লাগাই দাও, লাগাই দাও। পেঁয়াজও শেষ হয়েছে। থ্যাঙ্কস ফর রিভিউ। এখনো তো পুরোপুরি খাও নাই, এটা একটু ওয়েট করতেছি। এতক্ষণ দাঁড়িয়ে কেন আছে মিয়া? একটু হইলে হয়ে যাবে। আর ওদিকে এখন মাংস রান্নার প্রস্তুতি চলতেছে ফায়ারিং এর জন্য। এই গরম গরম পেঁয়াজু রেডি, গরম গরম পেঁয়াজু রেডি। কে কে খাবে চলে আসো। ইয়ো আসো আসো। গরম গরম পেঁয়াজু। একটু টেন্ট লাগাচ্ছে, ওইটা একটু একটু 2 মিনিট থাক। আসো আসো আসো, তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আবার হইতে আরো 10-15 মিনিট। দাও না, দাও না পেঁয়াজু। ভাই মুড়ি আনো না, মুড়ি মুড়ি। না, এটা নিতে তো ভুলে গেছি। আজকে থ্যাংক ইউ তোরে। কেন? নাহলে প্রোগ্রাম হইতো না। আল্লাহ আল্লাহ, আমি এখানে রাখতেছি। বিসমিল্লাহ। ক্রিসপিনেসটা একটু দেখা। হ্যাঁ দেখো লক করে ভিতরে বসে যাও না। ক্রিসপিনেসটা একটু দেখাইতাম। বাথরুমের মধ্যে লাগতে নাই, ভেতরে বাথরুমে লাগলে তুই গাড়ির ভিতরে চেক করে ফেলতে পারবি। কি ফেলে দিচ্ছ? মাশাআল্লাহ, কি সুন্দর স্মেল আসতেছে। আমাদের মাংস বসায় দেওয়া হয়েছে। মিস্টার মঞ্জুরের অনেক কষ্টের বিনিময়ে আগুন পারফেক্টলি এখন জ্বলতেছে। অনেক কষ্ট হয়েছে কিন্তু আগুন ধরানোর জন্য। আসলে ক্যাম্পিং এর আসল মজা এখন শুরু হয়েছে। চারিদিকে অন্ধকার হয়ে গেছে, কিন্তু এতক্ষণ সোলারের দ্বারা লাইট জ্বলতেছিল, এখন অন্ধকার হয়ে গেছে এখানে। তা আমি একদিক দিয়ে চা বসাই দিলাম, আর মাংস হচ্ছে। এখন বাজে রাতের কয়টা? What's the time? Just tell me. এখন কয়টা বাজে? Right now? It's oh my god, 2:50. Means 3টা। এখন আমাদের রাতের খাওয়া হয়নি। 3টা আর 10 মিনিট বাকি। রাতের খাওয়া হয়নি। তোরা এখানে বসছস কেন? এখানে আয় না। অন্ধকার। আমাদের টেন্ট এখানে, টেন্ট দেখা যাচ্ছে না যদিও। তো আমরা এখন সমতল ভূমি থেকে অনেক উঁচু, একদম টপে। আমরা আস্তে আস্তে মোটামুটি সেট আপ করতেছি আজকে পুরো রাতের প্ল্যান এখানে। আমি আগে একটু চা বানিয়ে নিই, আমার চা দেখাই কি অবস্থা চায়ের। চা অলরেডি একদম রং হয়ে গেছে, এখন বানাইনি। একটু গরম গরম চা খাই, ওয়ার্ম আপ করি আমরা, তাই না? আর কি দিয়ে? বেলা বিস্কিট দিয়ে। আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী বেলা বিস্কিট। আমাদের স্পেশাল বেলা বিস্কিট। তোমার লাইটটার জন্য চা বানাই আমার বেশি করা।
চা রেডি, গরম গরম চা এখন। কালার দেখছেন সুন্দর আসছে, তাই না? এটার জন্য এখন ভাইয়ার থেকে থ্যাঙ্কস পাবো আমি। মৃদু আছে হচ্ছে